বিসমিল্লাহির রহমানির রহিম। হাই গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট টার্বোসেফ নিয়ে আলোচনা করব। টার্বোসেফ ট্যাবলেটের জেনেটিক নাম সেফুরোক্সিম। টার্বোসেফ ট্যাবলেটটি বেক্সিমকো ফার্মাসিউটিক্যাল লিমিটেড বাজারজাত করেন। টার্বোসেফ ট্যাবলেটের মূল্য, খাওয়ার কারণ, খাওয়ার নিয়ম এবং পার্শ্ব প্রতিক্রিয়া নিয়ে বিস্তারিত আলোচনা করব। তার আগে এখনো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে চাপবেন। টার্বোসেফ ট্যাবলেটের মূল্য 250 মিলিগ্রামের মূল্য 25 টাকা, 500 মিলিগ্রামের মূল্য 45 টাকা। খাওয়ার কারণ, টার্বোসেফ ট্যাবলেট খাওয়ানো হয় যে সমস্যা হলে, তা হলো ব্যাকটেরিয়া জনিত বিভিন্ন ধরনের সংক্রমণের চিকিৎসায় সেবন করা হয়। যে সমস্যার কারণে সেবন করা হয়: ব্রনকাইটিস, ফ্যারেঞ্জাইটিস বা টনসিলাইটিস ইনফেকশন এর ক্ষেত্রে সেবন করা হয়। টনসিলাইটিস এর প্রদাহ, নিউমোনিয়া, মূত্রনালীর ইনফেকশন, শ্বাসনালীর ইনফেকশন, প্রস্রাবে জ্বালাপোড়া, তলপেটে ব্যথা বা জরায়ুর ইনফেকশন, স্কিন বা নরম টিস্যুর ইনফেকশন, ঠান্ডা, কাশি, তীব্র জ্বর, টাইফয়েড জ্বর, ব্যাকটেরিয়ার সংক্রমণ, যে কোনো কাটা ছিঁড়া, ফোড়া, ঘা জনিত যে কোনো ইনফেকশন হলে টার্বোসেফ ট্যাবলেট সেবন করতে পারবেন। খাওয়ানোর নিয়ম: টার্বোসেফ ট্যাবলেট দিনে 2 বার খাওয়াতে হয়, রাতে এবং সকালে খাবারের পরে। টার্বোসেফ ট্যাবলেট একটি অ্যান্টিবায়োটিক ট্যাবলেট। অ্যান্টিবায়োটিক একটি নির্দিষ্ট ডোজে সেবন করতে হয়, তা হলো 3 দিনের ডোজে, 5 দিনের ডোজে এবং বেশি সমস্যা হলে 7 দিন এবং 14 দিন সেবন করতে পারবেন। যে কোনো ট্যাবলেট খাওয়ানোর আগে ডাক্তারের পরামর্শ নিয়ে সেবন করবেন। পার্শ্ব প্রতিক্রিয়া: টার্বোসেফ ট্যাবলেটটি শরীরের সাথে খুবই সহনীয়, তবে কিছু সমস্যা আছে, তা হলো বমি বমি ভাব হতে পারে, মাথা ব্যথা হতে পারে, মাথা ঝিমুনি হতে পারে, তবে সবার ক্ষেত্রে এই সমস্যাগুলো দেখা যায় না। কিছু লোকের ক্ষেত্রে দেখা যায়, তবে চিন্তা করার কোনো কারণ নাই। এখনো আমার চ্যানেলটা যারা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য বেল আইকনে চাপবেন। এই ছিল আপনাদের সাথে আজকে আমার আলোচনা। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।